masuk grup ih. Ya deh, punu bob. Kami handuk kota ya ini. Kita ini. Montaja ini beri lagi hari dua kali cuma dua hari ya. Iya iya, kita kita mati tuh nih. Kita mati sama bar. Jangan nanti subuh kerja dari kerja nai. Amar ya kuat. Kau tuh asal kursi dum dam beri biaya di tam. Dum dam nai. Duma tumi bari di bui mune uche ni, yeri, elagi abi monta jani de hoisi je, rongke pe kamta jani li. Ita kita mato tumi. Kita. Kita de. Handu sende. Ya ya ya. Koi jala de kita lagi handu. Abba go, imona ni rata tamare bayo ke hoisi, abi tu tulu nare bi tu tu biya kuri ani. Bai shat tampa tati abari iya sen pare cintu pro kurbo. Ita kita matus beta, iman khan fua. Ya, mal beta tu juga. Ya lagi tu mari hoilam nani je songke be khan jadi lagi. Biar mari jamin lah kurtu mari ucun ni. Ya, asti matu tu heu, nanti sekarang aja ibu. Oh, na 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 na. Ya deh, ita kicu kurtu kurtu nai. Wah, khan nak ada dosa ni kita biar mari patlah. Kawan tu cora mudi kesi. Wah, bapa, ni sinta kurtu lah. Am dum dam kurja bapa, tu mari biar khan dah. Kintu dum dam itu na khan jual ni tu mari bapa biar kurin jam. Wah kacun dor gua, ini buta tu. Cuma mari mari balik lagi nak ni. Jadi tu mulai mana boleh jadi tu lana biar gula mana hari ni buta. Tarik pun biar mat kena matu wa. Hei, matu wa kau tu sendiri. Tu jangan sendiri. Kau dah ingat siapa pun ada gunda. Ad gunda kau yang terus maya kau rasa lagi. Abba. Hah? Ad raja nami. Dor hal lagi le. Shormor bosta syara balik tu jadi. Oi, oi. Oh dia sendiri. Amat pun shormor naik syawa syara balik tu. Hei, busur mana ni kan? Mak kau tak ingat. Yeh, yeh, awal kan tu sebenarnya. Wapa, si polor folam ya, awal tamat sekolah sekolah kita nanti share badi. Yeh, ini cakap lah, nak sekolah ni, ini nanti. Bul, baca kan tu. Eh, bawa barang ni enggak boleh dapat rupanya. Eh, betul mana? Mana ini? Ijarah kita ni si jalan ni. Eh, jadi ijarah ni jadi rumah ijar. Allah mampu tu apa ya, pak? Dek, bosan. Eh, tu kita ni ijarah. Bawa tu. Oh, ijarah ni. Hei, ni, kau ijarah dia kan? Hei, ni ijarah boleh ambil ke tu dia kan? Ya lupa. Biar, biar, betul. Matur jangan mana ini. Betul, betul. Oh, dek, tuar betul ya, halal. Ikut jenama semua mana syaitan yang hendak titik lagi. Oh iya, sila yuna, jauh kah dari dia. Ya, laki lah di tempat itu besar orang betiko main. Jangan mana mana dia, jangan besar orang kita lihat. Kuda yang lain jangan, jangan tu tak seorang besi. Tak seorang besi. Yang mana bos tak boleh disuruh seorang dia. Hari ini mana sebenarnya kita boleh nak. Ayo ni haram jadah. Wanda. Kita betah, handuk seni tu. Oh itu gamat, mana betah niyo, nanti mana seorang dia lebih bukan. Hey, seorang dia tak. Ekam. Thor jauh nanti thor sudah macam kor, thor biaya korang itu kan naik biaya dia yang mana? Si. Ita kita matu tu mifuan loge. Ya lah, kau matu shop bay matu. Aba, tu macam kor, tu macam biaya hujan hujan. Aba biaya korang itu thor kan naik, aba corak korang dia, dia corak korang dia. Ati kita ni harap jadang, kita tu dahangga korang ini malah dia. Hey, thor kau ambil biaya ni. Tuar. Hey, mata tu malah itu kita korang. Jagi beta, kondang fosil lagi nanti ayo. Oh, di mana ni ada orang ni ya? Fosil lagi, oh ibu tak laksa ni. Tu mardu fosil lagi ni, tapi tu mian dia biar. Serius juga, si. Beta cara banyak kicu ni, kali biar. Oh, huleri tu orang berbantu lagi kita macam. Hey, berbantu baca. Montaja tu huleri kau berbantu ji. Jauh le duk. Ii duk ni jor tu kare pun dia, apa? Bantu ji lagi fakir bilai pun tu. Jauh le, mata ham orang nak kau orang, orang kentut orang kau dah ingat hulamu. Ya Allah, apa ini ada apa ni? Acha, asal macam mana? Aduh. Hello, hello. Jangan jadi kunta kota ini tu kubur suku dewan. Acha, jauh ini. Aku kunta kota lah. Ya. Tu kita hasil kau ini ni. Tu lama tak eskal dekat aida. Wah, ba. Durbin moto yer durbinnya. Kuno semua bersham kau ini ada ba. Dekis lewa. Tuar kota watar mana ni? Amar kita face lagi. Kuno face nai. Testa se. Hasato. Hasa. Tehun. Aiskie betal logi amro meman. Tu ini kali amal logi takis. Oh ba. Tu ini jahan nama kau lewa. Aku jahan nama tu malu logi asih. Icun. Dekis kota kuno dua kali. Allah malik dua kota maya. Oh betal iya. Assalamualaikum. Waalaikumsalam. Tum dah malu ke kau jeda? Sasa, aski amra apa nama barit meman? Aje nama aku. Tum rade, aku meman. Ijabe amar barit ni mungkin ikan bablay kila. Oh, babari, tu
তুমি কি তালে ওতো কাফির লাগান মাতবা ওবা ভাইজান আমরা যে জায়গা যাচ্ছি এরাম তুমি না করো কেন রে বাবা করছি দুইজনে দুই ডায়লগ দিলা যে ও সিনা মাইক গিয়া পরে পাওয়ার কিরা মগজ উঠের গিয়া তোমরা লাগান বইতো লগন রে মনতা জাইলে বাড়ি তিন ভাইকান বাবলা কিলা রে তুমি যে ইলা মাতো তুমি কি তা মুসলমান নাইনি পাক্কা মুসলমান রে বুদবুদ চোদনি ছুটো থাকতে আমার বাপে আমারে মুসলমানিও দিছেন কেনে তোমরা কাছে আমারে কিতা সন্দেহ লাগেনি ও কাকু না দেখকে রে বাজান কিলা বিশ্বাস করতাম হোস হাই কাকু দূর লতা ভাইগনর হুয়াটে টুয়া তুই আবার কিতা দেখতে রে দূর বেটা দূর তুই না মাতোস কিনে তাই দুই দিনের মধ্যে আমার হোর হইতা ওই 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 কাকু না কাকু না তালু আসসালামু আলাইকুম তালু হিসাব কিটা তালু হিসাব নানি লাখ টাকা দিলো তো তার কাছে আমার বুড়ি বিয়া দিতাম না কিটা দিতাম না নাই হ্যাঁ আমার বন্ধুর চেয়ে এই বাংলাদেশে মিলাইয়া এলা কোনো বালা দামান আছে নি দেখাও তাহলে তুমি আমারে ওইছে বা তুই মাতিস না রতনে রতন চিনে আর কুত্তাই চিনে গু বেটা কি তাও তা চিনে নি রতন হু কাকু হু তুই নি উঙ্গা বেগা তিরিশোর বাচ্চা আস্তা দিন বতে বতে কুত্তার লাগান গুড়া সুঙ্গা কুত্তা ও বাবারে সান কুত্তা নাই মুক্তা এটা তুমি বুঝতে নাই আচ্ছা এটা বাদ দাও কখন কো চাই তোমার ফুটি তো কন্যা দেখাত খেয়াই দা আমার গাঁর কটাই মিয়া কটাই মিয়া ই কেটা কবা ও বুড়া বেটার কাছে তোমার ফুড়ি বিয়া দিলাইতানি আর বেটানো তোমার লয়ে মামুর করো ভাই দূর লাল উঙ্গা বিয়াক কলর বিয়াক কল ও তার লাগি উত্তর খালি দলা দাম রইলে বুঝছো নি জ্ঞানীও আজ না তোমার মাথার বাজি গুফরা লাইন মিয়া ও তো আমার কটাই মিয়ার ফুয়া মনাই দামান ই কিতা বললাই তুমি আমারে হ্যাঁ ও শরমের বস্তা লইয়া যে গ্যাস্তা গাও জুরি আটে ওগুটেন নি তোমার তুলনা রে বিয়াতে তো তোর সমস্যা কিতাতে শরম টাকা বালা মে যার শরম আছে তার ঈমান আছে ও বাবা রে বাবা ইগু যদি তুলনার খান্দা যায় না নি তো গুর্দা ফাটতে মরি দিব বাবা তো কিতো হইব তো নিজরাতে আমার দামান ধর আমি তো ন যাব রাইব তবে আরো গঞ্জি নি জানি আর কো খটাইর গুয়াটাই না আমার ফুই বিয়া দিমু ল হবন তোমরা কই দিতা এই গুলাম বাইতা গা বইতো লই বইতো লগা মাসা সা হুন রে বা বিয়া দে প্লা দিতে না তোমার পুরি দি আমার গেতে তে তোমরা বাড়ি খানো যাই কি কন্ন যাই ভালো মন্দ কিছু খাইব নি দূর রুঙ্গা মুনা কাকো কাকো ওরি যা হট আই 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 হ্যাঁ বেটা ইবা সাও কি তো আই এ না রে বাবা না সাও কি তো ওই তো খেয়াল দূর দূর রুঙ্গা কাকো মিটিং গাল লাগান হুকাইয়া যার গি জমে দি তার বাদেও খালি শয়তানি জার আমি বুঝলাম আর আল্লাহর দুনিয়ে কিতা মানুষের বিয়া খাতি করে না তোর সরম কি তার আমি বুঝি না সাই সিনো গিয়া তুই তাই যদি দেড়ি মাতিস না আমার মাত পারতি সার নিশনা না হল্লাম খাচ্ছ আসসালামু আলাইকুম ভাই দাদা ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম ভালো আছি বেটা কই যেতে দাদি না ও বারইছি আমার ফুয়া ঘুরে লইয়া কই না দেখা দিত ইয়া আল্লাহ রে বাবা সব জায়গা সপ্তাহ তখন যে আমার চরম করে আমি কিতা করতাম ফুটবল হইল তুমি কই জিতাই বারিছরে বাবা সাদে খালি লগে আমিও এক কন্যা দেখা যাইরাম বাসাসা কোটাই ভাই কত হইছে রাইবার জড়লা তো বিয়া হই না ই মশলা কোন কুতাবো হইলি আছে রে বা ও সবুজ তোমার লিয়া সাসা খাই দি মনে এখন কিটা করতে হবা যাই তো কি সারা মা লগে রে হুন সাদে খালি কোটাই মিয়া রাইবার লাগে না তুই যা সবুজ লগে ফুয়া বিয়া করাইতাই ও বা রাইবার জড়লা শেপ পাইতাই না হাসানি কোন ধরনের শেপ ও বা মাল সাবানা যৌতুক ইটা রাইবার দ্বারা সব পাইতাই না ইটা কোনটা লাগছো না আমি খালি মন্তাজের হুলি গুতা আনমু দেখো জানি বাসু না খালি ইটা না মাতলো না আমার নাম চরম করি হ্যাঁ খালি চরম মাইতে না করলাম কটাইছে স্যার তোমার ফুয়াই কি ইটা করে কেনে বা বুঝছাই না এ সরমর বস্তা লইয়া আটে তোমরা কই জিতা যাও এই সবুজ তুই এখন জাগি রে বা আমি কটাই বাই লগে যাই আমকে ই কিটা কবা কন্যার বাড়িত নু ফোন দিয়া কইলে আমরা ইয়ার বুঝছি হালা রে বা সবুজ হুন সাদ খালি আমার লগে যদি যাস তে সর্বোচ্চ নাস্তা আর সা খাইতে পারবে টেকার কথা কইলে মাইর খাইবে এরে আব্বা বেশি যদি মানুষ আমরা লগে যাই তাইলে আমি যাইতাম না বাকি চিম যাইরাম না রে বাবা লাভ নাইতে গিয়া কিতা করতাম বুঝার লাগি তোরে ধন্যবাদ যে ভাই যাইতে আসলে যা গেলে তোর লাভ হইব আটে আটে শুনে আব্বা আজ নি একটা মানুষকে কইবে আনি বিয়ার কথা তাইলে আর মনাইলে হইতে না আর হওয়া লাগছো না রে বাবা হো দেখাইছি মন্তাজর বাড়িতে আমি বিয়া করাম না তুমি যাও কি কটাইর লগে ইটা কিতা কস বেটা তারা রান্ধিয়া বার স্যার আমরা কিতা যাইতাম না নি তুমি রে বাবা গিয়া খাইয়া ইয়ে গিয়া আমি দেখাম কি আমি তোমার লগে যাওয়া নাই ও কিতা সবুজ এ সবুজ আমি সাদে খাল্লি খরি না কোনো তালি বালি যা কিছু রটাই কিছু অনাইলে গটাই আমি এলাম ডুপ্লিকেট খটাই মিজাজটা কিলা খারাপ লাগে কোনো কারণ তো এবার আজকে ফাইল লই নিব
আমি জানি একবার দেখা হইব ওবা কত সাজা দেখ কইতা কি আও হে রে বাবা ওবা দি গেতলাম আমি এক জোড়া ঝুলা লাগানি বুঝছ নি আমি হইলাম সাদে খালি আমার হঠাৎ নাই কোনো তালি বালি আমি যা কিছু রটাই এক জোড়াও নাইলে গটাই আমি না আবার ডুপ্লিকেট খটাই বাবা ডায়লগ না ডায়লগ বন্ধ কিবা কইতো নি আও যাইতা বললাম না বাবা হলো ওখান এক জোড়া ঝুলা লাগালি খটাই মিয়া মাঝখানে ভাইয়া বেড়া লাগাইলো কিতা কইলাই খটাই মিয়া বেড়া লাগাই দিছ একটু বুঝিয়া কো চাই ওবা সবুজে এরাম বুঝছ নি খই না দেখানি বেটায় মাঝখানে ফটো ভাইয়া লাগাইলা বেড়া তাই যেরা মন্তাজার হুড়ি রে দেখাত মনাই রে লইয়া এ মতই ই বেটা কোন বাই গেল বে আমরা তো আস্তা দিন ধরে ফটো বুয়া অয় শুনো এটা মাইতে লাভ নাই চলো আমরা মন্তাজ বেটার বাড়ি যাই ওই তুই হাসা কথা কইছ ও বেটা বাতি যা সাসার রে ধরে শুনাস না কানে ঘটনা কিতা ইটা তুমি বুঝতাই না রে বাবা এই মুহূর্তে আমরার তুলনার লগে দেখা করা দরকার ও বেটাই বিয়া শাদির কোনো মামলা হইলে সাসারে লগে নাকি দুইটা বিয়ার থেকে ফিস কিছে রে বাবা আয় আয় লো খবর বাবা রে তুমি লগে গেলে কোন বেঙ্গা লাগাইবে তুমি তোমার রাস্তায় ইয়া ওই তো আসিল আর এসে হইতো না আয় হাসানি ওই বউ বেটা সাসারে লগে নাম রাখেন ওফ যাও ওফ যাও শুনো রে বাবা বাজি সুজা আটকে যাও আর মুখ কান বন্ধ রাখবাই আমরা যেভাবে যাইরাম সাই হল লগে মাতবাই ওহ আস্তা দিন ধরে সাসায় আটটাম বুঝতনি ফগট একবারে খালি পঞ্চাশটা টাকা দেশ না কানে সাসারে ওহ দিতে নাই লও খবর বেটা বেটা দান্দাত লাগিয়েছুন বাবা দিমুনে এখন পাংতি নাই তুমি বাজারে যাও বিকেলে আইলে দিমুনে বুঝছো নি আচ্ছা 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 চল বন্ধু একটা কাম কইতো এন গেলে মাথা গরম হই না বুঝছো ঠান্ডা মাথায় মাইতে বুঝছো পরিস্থিতি বুঝজাম আত্মু তুই তো তা বুঝিস না তুই আমার লগে আয় আচ্ছা খাওয়া দাওয়া তো হইলো যে তাও কিছু মতো খাইলাম তো এখন পুরীকে দেখাইলা যাই জি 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 পুরীরে রাত দেওছে আয় অতুল না তুলনা জি ওই আও গো মাই ওই আও গো মাই আপ আপ দেখাম কি তুই তো জানোস আমার হুডুমান থেকে শর্মিন্দা কত বাটির ভাতা ফেরদি কোথায় ভাই সরম যায় না ভাই তুমি তো আগে আসলে না তুমি বালাও বুঝবাই বাবু তুমি বালা মতো নানি এটা ডেট দিল না নিগো বাতে সম্পূর্ণ কটাই পাই দায়িত্ব তাই জেলা হইবা ও আম্মা ডেট ফালাই তো ইলেকট্রো চিন্তা করি ভালো রেগো তারা বাপুত হয়ে গেছে কথা ক্লিয়ার করো ই লুকালো কি করে যদি বিয়া না ক্যান্সেল করো নানি ফুয়ারে আড়াই দিবা আমি লই লুম ইয়ার ফুয়া কথাটা মনে থাকো বাবা রে তোমার সাসারে তো চিনো তার কথা কোনো বড় খেলা করি না মতাজালি ফুটিলে আইন নেও সারবা জানে বাড়ি লুম বেটি
তোমার ঘরের খাইটা টুকরা টুকরা করে সালো কানি দিমু বুঝছনি আমরা কথারও বরখলা কই না শুনো গো মাই সাফ একটা কথা বল আমরা যেন দেখাই আমরা কথার কোনো বরখলা কই না কথা মনে রাখো তোমরা সাসারে তো তোমরা বালা করেছিল তাই না সারি কথা কইতে নাই বালা বালা যাও গিয়া এমন হ্যাঁ বিচ্চু তো লই না আমি আরো জুরে কো দাম দাও না জুরে কো দাম দাও দেব ইয়া ইয়া জি হুম কিতাব কি দিয়া গেছে মন্তাজের ফুরি বিয়া করাইলে তোমার ফুয়ারে জানে মারি ফেলাই দিব দূর দাও ই লই লুর কর মাদুর ইয়া তার বাপ ফুল আছে না রে গো তার মাতে আমার খুব ডর লাগছে যা করো একটু চিন্তা ভাবনা করিয়া করো তার বাপে কইতো নানি দিলো সাইডটা মাটা করে হইলে জীবনে একটা উন্দুর মারতে পারছেন না আচ্ছা বাদ দাও ওখন বিয়া কি লাগি না কথা আছে বল গটন হইছে বিয়া বিয়া আর তো দে দেই যা না বলাই তুই বলে খটাই মিয়ার বিয়া করতে কেন হাজারি আমি কিতা করতাম তে আব্বা জোর করে আমার বিয়া দিলে না হে তোমার আমি কতদিন হয়েছে কিছু করতা তুমি তো কিছু করো না আমি আবার কিতা করতাম তোমার বাফে আমারে দেখতে পারে নি বেটা আমারে ওবাই দেখলে হবাই দৌড়ে ওই ওই কিলা দেখতে পারবাতে তোমারে হে কোসাইন বেকার তুমি বেকার বেটা কাছে কাউকে তা ফুরি বিয়া দে ওরে কইলাম রে বন্ধু কোন একটা জিনিস কর কোনটা না করো ফানের বাসকটা লয়ে দোকানদারি কর ব্যবসা কর ও কিতা কইলে বে আমি ফানের দোকানদারি করতাম আমি মনে ইমন লন্ডন যাইবা লন্ডন ওই ওই তুমি লন্ডন যাইবা লন্ডন থেকে তো সময় আইবা বুঝছনি আমার পুরো তিনটে তোমার বিয়া খাইবার সময় কিতা কত লো নাই না তো সিল্লা সিল্লি কিতা সিল্লা সিল্লি কিতা ও তো আমার বলে বিয়া করতো হ্যাঁ এরে গো ভাই ও তো জুরে জুরে সিল্লাইয়া মাথা লাগতো রে আব্বা বাড়িত না কিতা বেটা ইমন কিতা সিল্লা সিকে নু ভাইয়া আর সিল্লাইয়া লাভ হইলো কিতা গো মাই তোমার ফাঁক নাই গে তো সকলটা বুঝি লিছে আচ্ছা গো মাই শুনো তাই তুমি আর ওই গোটাই তোমার তোমার ফুটিরে বিয়া দিলে কিতা লাই ও বাবা রে ফুত ইতা তো তোমার সাসার খারবার বেটা তাই পাগল হইছ তার বন্ধু ফল লাগে তার বিয়া দিতা কিতাবে আর রই গুরু লিয়া পারবে নি সংসার করতে দুরি গো আর ওয়া নাই গুরু আমি চিনি না এমনে সি আনা কইলে একটু শরম আকি বেশি তা ও শুনা মাই গো তাই দেখি রাজি দেখরাই নি গো রাজি হইব না নি ভাই মন ভাই বুঝো না নি হে আর ওই লোক কোটিপতির ভুয়া কিতাবে বন্ধু তুই তো ফাতলামে আরম্ভ করলি রে ফাতলামে না রে বা তুই তা বুঝতে নাই শুনো গো সাসি কোটিপতি উকার লাখপতি উকার জেসা জমিদার ওর ফুয়া উকার তুলনারে কিন্তু বিয়া করলে আমিও করবো বুঝছো নি এ বেটা ইমন তুই কোন রে বিয়া কিতাব তোস হে তুলনা তোর আম্মা জল্লা দইলে কোন দিন থাকিবি আচ্ছা তুমি এখন হিমাত যাইও নাতে বহুত হইছে এখন তুমি দানি কান থেকে যাও গিয়া বন্ধু খাইয়া দেখি তুই উল্টা ফল্টি খাইলে বিষয় কিতা খুললা বসাই ফল্টি নাই রে ফল্টি নাই কোনো তুলনা আর যেদিন আইমু নানি তোমার আমি লইও যাইমু বুঝছো নি ইমন ভাই আমার মনে হয় তোমার একটু বেশি বাড়াবাড়ি হইছে আর যাওয়া গিটা ভালো যাও গি এ ফাঁক না তোরে কিন্তু দেখতে চাবো একলা পাইতাম নাই বুঝিস কখন যাইছি আও তোমরা কি দেবে তোমরা তো সিরিয়াস হইরা এখানে আমি তোমরা সব বুদ্ধি জানি লাগে আমি একটু বাপ মা তোই নাটক করাটো আ মা তো তুমি ধীরে ধীরে জল্লা তুই জিগাই নিব সালামু আলাইকুম ওটাই স্যার কিছু খারাপ হওয়া ওয়ালাইকুম আসসালাম
বুচ্চি খবর কইছো তো আমি বললাম বুচ্চি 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 ও আইন আমি কটাই বাইরে ফাইলিছি আচ্ছা আমি মাত্রাম ওকে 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 কিতারে কিতারে মুন্তা কোনো দরকার নেই কটাই ভাই ও মাত্র না রে তুলনার মায় আমারে ফোন দিয়া কইলা ই মনে বলে বাইদগা যে বাদ ব্যবহার করছে ঠিক দেখো আচ্ছা নি কইলাম না নি কটাই চাচা চিন্তা করবা না আমি আপনার লগে তা শুনে ও মুন্তা জালি ওনে কিতা করতাম এটা বুদ্ধি দিস না কটাই ভাই দেরি না করিয়া নানি আজ কালকের ভিতরে বিয়াটা সারিলাই রে বাবাই বাদেই কবিস্তর কবিস্তে কোন বেঙ্গা লাগাই দিব ওই চাচা দেখো কাকলে কলে নি আজ কু দুই দিনের ভিতরে সারা যায় আচ্ছা বুঝছি সারিলাম বললা আচ্ছা রে মনতা গেলি তুই আমার এখান কথা কোসাই ও ইমনের লগে তোর ফুলের কিতা কোনো সম্পর্ক আছে নি আসাও ও কিতা হো রে বা কটাই ভাই তুমি আমার ফুরিরে চিনো নানি হুরুমানটাকে আমার ফুরিরে দেখি আইরা এটা বাদ কুনতাত পাইছো নি পাইছি না তো ঠিক আছে আচ্ছা যা এই চিন্তা করি দেখাই এখন এখন খাজি মিলব চিন্তা করবা না চাচা আমার পরিচিত খাজি আছে না আছে আমি লই মনে আচ্ছা ঠিক আছে যদি থাকে তে কাম করিও তোমরা কলে কলে খাজি গো রেডি রাখো আমি মনাই রে লই আগলো সাইমু তোমরা বাড়ি কোঠাই ভাই রে বা তুমি আমার মানিক যতন বাঁচাইলা রে বা ভাই আল্লাহ না না এই আমি থাকতে তুই তো টেনশন করছিস আচ্ছা কি কি কিতা করিব তা দিরাম আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম আমার মনে যত দুঃখ আমি করতে পারো খালি গিয়া আমি খুঁজিয়া পাইলাম বুঝছো তুমি ও দেখ মনে ইয়া বেটে রা আজকে তারা আপাই আপাই লাও আপাই লাও লইলা খাম লইলা কই আমার মনে যত কিতাবে মনাই তুই বই যাইতে জুরা ইতা না মানে আমি তোরে সইলাম নি সইছো না আমার কিতা করে গিয়া আচ্ছা হুন এই বল্লা এই কত করে কত আচ্ছা চা এ মাফ করে দাও এই তোর বলে বিয়ার বয়স হই গেছে আসানি দেখবি কান্দ ওর আমার বিয়ার বয়স হইতে গেছে শরম করে না কত সরি কেনে গদম বল্লা কবি এই না করস কেনে তোর বাপিনে কইলা তোরে তুলনার লগে বিয়া দিলাই রা দূর একদম আত্মে তোমার শরম করে গিয়া এরে ইভেন ভাই আমি কি আর বিয়া করতাম বা আরে বাবা বিয়া করাই দে আমার শরম করে ভাই তুই একদম আত্মে না মারে কবি কান্দ দেখো বেল খাই দে এই কিতা কইলে তোর বাপে তোরে বিয়া করাইল দিয়া হুন তোর বাপর কথা যদি তুই বিয়া করাত রাজি হস নানি তে কিন্তু তোর টেঙা আমি কাটিলিম কতকাল লম্বা দা দা রাইয়া তৈছি জিকার হল মতরে কবে ওই রে ভাই বাইশ আট লম্বা দা বুঝলে তো দৌড়িও জান বাঁচাইতে পারছে না এক সেদে তিন টুকরা বুঝছো তো শেষ কথাটা মনে থেকে জন এই খান্দস খেনে তোরে কেউ মারছে নি ইমন ভাই ইমন ভাই আমি বিয়া করতাম না আমার বাবা বিয়া করতো না ভাই আমি তো বা করছি বিয়া করতাম না ভাই বুঝছো না আমার তো এমন কি আল্লাহ বিয়া করার বুঝছো আমার বাবা জুড়ে দিরা বিয়া কথাটা মনে থাকবে তো থাকবো থাকবো এরে তোমার কেন বাইশাত লম্বা দানি বাইশাত লম্বা দুই অমুকা দান ওয়াল্লা ওয়াল্লা পরি এক পুরু কে বলে এটা যে রাজাম বেটা মত বাইতে যাব ও বিল বিল এটা কে আমি সাড়ে সাড়ে কন্ট জান আসলাম আরে দাঁতে কত মরে যাব এর দেখলা আসো মরে সুতাবে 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 কি তো এক বেমারটা কি একটা জিনিস বুঝলাম না সইলে তোর কি ওই ওয়াল্লা সো সোবার তো কাছে নুলা মাত্র রাখবে সুলি সয়তান কান্ন মানে সয়া করলে তুলো নাই তোরে সইতো নাই জিরে আমি একা তো নাই ইটা করে মাত্র চরম করে কি তাতলাম করে কি আরো কান কথা হুন না তুই যদি তুলনারে বিয়া করস না নি তার বাসর গরো দাইতে পারতে না ডাইরেক্ট কবরো জানস তো তুলনার লগে আমার কিদার সম্পর্ক কস না রে বুঝাই রাখো ইমন ভাই এজন তোরে মার্ডার করবা দুনিয়ার কেউ বাঁচাইতে পারতো না রে মনা কথাটা মনে থেকে জানো হ্যাঁ হ্যাঁ মনে থাকে যেন গো তাহলে আর ভাই শুনা কল তোমরা কই দিতে দাও কি বুঝছো না আমার সাথে ওখানে আমার খান্তা করে ডাকতে না পারে বাবা আব্বার বউ ও কটা ইও জইনার ফুয়া আমার আমার খান্তা মোরকির বলা কল দগু কইতে গেল না দিলি তুই কিতা কই মোরকির বলা এটা
jemne mar muki ida ko আরে ভাই এটা কথা কই হে বিয়া কর তুমি তার লাগি বালা এত গুদা মানে নি চৌতরঙ্গ দা মান তুকে এবার করো তারে ব্যাটটা মোদা মান দে তাই বুঝো না তার নবরং দিকে বুঝো ততদিনে বুঝলাম তোর মাথা বুদ্ধি আছে ও জানারা জানারা ও জানা যে গরম পড়ছে নু কইছে এলে বাবা খানাগারে দজনে কিতার বিয়া বার পাতলা গাও অন্য সরা উঠি গেছে ও বাবা রে চিন্তা করছিলাম দুমদাম হইয়া বাবা তোমার বিয়া কাম দেই কিন্তু এই দুমদাম হইতো না খাই সকাল দিন তোমার বাবা বিয়া করে ইনদম ও কাটুন ডর গো আমি ভূতাতে কিবা মারি মারি লাইলে না কানে যেহেতু উল্লাই মনে হইছে তুলনারে বিয়া বলে আমার মারি দিব তারপর বিয়ার মত কেন মাতো বা হেই কত বাদ কত তুই জানিস না নি কোটাই না খাবে পুরা না গুন্ডা আর গুন্ডার কই এত সময় আমার চলে লাগি আব্বা হ্যাঁ আড় রাইতে নামি দর ভাল লাগলে শরমর বস্তা সারা বাড়ি দিয়ে দি ওই ওই ও দেখছনি আমার ভাই শরম নাই সাহস বাড়ি গেছে হ্যাঁ বুঝছই বলা নি খান মা কটা ইয়ান এই আবার কত শুনে ও আব্বা জি বলর কইলা বিয়া ও তামাজ করে কোন দিন জানা শেয়ার বাড়ি এইটা বাবা রাখতা দিয়ে দিন যা আ আ কই পাঁচটা দুধ বাতাসে শুই গো বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে শুই গো বসন্ত বাতাসে শুইলো বসন্ত বাতাসে কইবা বাতাসে তো আইলো না আই দুই দিন ধরে তো কোনো খবর নাই রে ও তোমার এরে ভাই হাসা কথা কইছো দুই দিন ধরে আমার বন্ধুর তো কোনো খবর লইতালাম না বন্ধু মানে আমার তুলনা তুলনা ওর কিতা করা যায় কইছো আমার মাথায়ও কাম করে না দূরবীনও কাম করে না যেটা বুঝার বুদ্ধি ফোরামার সত্তা তো তুমি আমার দেও তুমি বুঝো বিষয়টা বুঝছি রে মতো ওই তোর দি জীবনে কিচ্ছু হইছে না আর ওই তো নাই যেটা করার আমারও করা লাগবো তুলনার খবর লওয়া লাগবো নাইলে কোন দিন তাই দে বাপ মন তা জালি নাম বেটা কোন দিন লুকাইয়া বিয়া দিলে ও তুলনা দেয় ওই বন্ধু ঠিক আছে তুলনার খবর লইতে মানে এনে বইটা না উঠতে না না চল দেবা চল গিয়ে খবরটা লই যাই চল খবর দেওয়া লাগে আইছি রে বাবা বুঝছো নি ওই যে মনতা জালি বেটা তার বুড়ি রে কোটাই মিয়ার হুয়ার গেছে বিয়া দিলা লুকাইয়া আমার দূরবীনে তো এই খবর পাইলো না বা ও বা চাচা তুমি লুকাইল খবর পাইলাই কিলা একটু বুঝিয়ে বলো ও বেটা ও মাত্র দেখে আইলাম চাচা বুঝছত নি কোটাই মিয়ায় তানোর হুয়া যে মনাই মনাই রে মনতাজর বাড়িতে লইয়া যাই রা এ রে ও বুঝর বাচ্চা সবুজ দেখছি লগে যা বন্ধু এই সবুজের বাচ্চা সাহস দিয়া কোটাই মিয়ার আগবার আইয়া দিছে হাসানি তুই তো সবুজর বাচ্চারে সারা দেয় না তুই আমার লগে আয় সকল দিন তোর ফিটতে নানি তুলনারে লই যাইমু কিতা কবা চাচা ঠিক আছে নানি ঠিক নাই রে বাবা যদি ফিটাফিটি যাও তাইলে মামলা হয়ে যাব জেল কাটবা হেসে বিয়া করবা একিল্লা আর বাসর করবা একিল্লা রে বন্ধু সাদে গালি চার কথা কিন্তু ঠিক আছে তুই এটা কুবুদ্ধি লই রানি
ওটা কুবুদ দিলে যা চলবো নি আমার তুলনারে চাই প্রয়োজনে মাডা রইব জেল কাটমু তোমার তুলনারে দরকার বেটার রং চল ও বেটাই এর ভাই শুনো সাসার কথা মারা মানে যেও না শেষে বিপদ হইব রে বাবা ও বা সাসা তুমি আমার বিপদর ডট দেখাও নি হি আমার দাদার আমি লম্বা দা দেখছো না নি ইকান দি সেদাইলি মুসো কলদিন তোরে তুমি আমার বিপদর ডট দেখাইও না বন্ধু চিন্তা করি না দরকার হলে তোমার লাগে মতোই জান দিলাই ভাই হ্যাঁ বুঝছো বন্ধুর জন্য জান দেওয়া লাগতো না তুই খালি লগে থাক লইব ওয়ে লগে থাক মামি কিটা কও জান যদি দিতে যা তুমি না করো কেনে ও বেটা মতোই তুমি যাও একলা গে তুলে না রে গেল ইয়ে ইয়ে দুপুর বন্ধু সাদে খালি সাসাই কিন্তু হাসা কথা কইছো ওই তুমি যে আমার লাগি জান দিতা তে গিয়া তুলনা রে গেল ইয়ে ইয়ে আমি তো দামান আমি কি তোমার আমার জরানির দরকার নাই ও বন্ধু কাল রাত তো নিতে 30 বার আমার ডাইরি হইছে মানে পাতলা গেছে আর কি বুঝলে তো অবস্থা খুব খারাপ কোন সময় কোন দুর্ঘটনা ঘটবো কইতাম পারি না বুঝছো নি ও কইলে তুই আমার লাগি জান দিলাইবি ই তো জান দিলাইলাম না আমি ডাইরি আনো আমার তুই তুলনা রে তুই আনতে পারতে নাই না ডাইরিয়া ডাইরি হই গেছে কন্নানি ও আরে হকলো কই জান দিলি তো সময় গেল কেউ রক্ত হুয়া ফুটা দেয় না এক কাম করো দুই জন যাও গি গিয়া লইয়া ইয়ো তুলনা রে তুললি চাচা যাইরাম গিয়া তা খাত না ও কি রে মামা দাও গি এই এটা পারতে না নাকি একলা তুলনা রে আনতে বন্ধু এটা কথা কই তুমি যাও আমি যাই মুর লগে মরলে এক লগে মরমু আর বাঁচলে এক লগে বাঁচমু আচ্ছা হাই আটো মরলে কোন তা জানি হ্যাঁ খাজি সাহেব হইলো খাজি সাহেব রে বিদায় দিলাইছি দিলাইছি পথে যাও দেখুনো চার আমরা দেখুন না এলা বিদায় দিল নাই পাকা জায়গা যাই তাম তো কখন হ্যাঁ পুরি গুতারে তোমার এত সফিয়া দিলাম রে বাবা দেখরাই তো তোমার ফুয়া একটু সহজ সরল হাই রে হাই আমার ফুয়া সহজ সরল না একটু শর্মা ও আজ কুর দিন কে লাগি দে পানি দাও তা যাইবো কি সরব বড় আবজন তুই এস না রে তোর বনির লোকে এই হারাম দাদা বেটা গিয়া কিতা করতা রে তোর লোকে তাহলে সব তুলা ভাই মনে আপারে শর্মাইরা কিতা করতাম আইতাম নি না না তুমি কে লাগি কিতা তার সরম মাং বনি মাই গো দেখরাই তো ফুয়া গু সহজ সরল একটু আহল করে চলিও গো মাই হাম্মা তুমি তো চিন্তা করে গেলে আমি তো তানে ফুরমান থাকি চিনি ও বেটা পুত্রা বেটা এক কাম করো গাড়ি খান ফোর ড্রাইভার রাগ গইলি বেলা নি যে আচ্ছা আইও ভাই আমরা আচ্ছা আও তুমি আমরা একটু আগবে নি নাই হারাও কাতে আপনারা কই যাই থাকি আমার তুলনার লাগা হ্যাঁ ইকুন মাটা যায় ওটা ভাই গুলো বাচ্চা তোর সামনে দেখি তোর বউ রাত দিলে তুই দেখি এখনো বাইরিলে কোন তা হোস্টা দেখি বাবা আমি কেন কি তা কইতাম বা হে কলিমা ফড়িয়া তুমি আমারে বিয়া করলাই ওখানে মানে আরজনই নিতো কিনা তো দড়িটা নিয়া এই তুমি মুখ কোন তা করো বন্ধু বারসাও কিতা লইয়া চলো না ওই ওই চল এই এই বেটা এই হারাম দেদার কুয়া আজকে ও দিন দেখার লাগি আমি তোরে ফালিয়া বড় করছিলাম রে এই বউ মারে ছুটাস তো এই বেটা তুলো না আমার বউ আচ্ছা আর বুঝি সাব্বাস বেটা ইমন আজ তোমার কারণে আমার হুয়ায় সরম হরাইয়া প্রতিবাদী হয়েছে বয়রে জয় হরিয়া সাহসী হয়েছে মানে কিতা কটাই ভাই মন তাচ্ছা আমি আর তুলনা জাস্ট বন্ধু বা আমার বিয়া আমার মরগর বোন পপির লোকে ঠিক বা আমি হইয়া দিছিলাম ইমনেও খাসটা করার লাগে যাতে আমার হুয়া একটু দায়িত্বশীল হয় কারণ মানুষ একবার যদি সাহসী হয়ে যাতে ফিসে যায় না সরম একবার ভাঙ্গে গেলে বিব্রত হয় না না রে বাবা আমার সরম একদরিতেও ভাঙছে না তোমার সরম এবার ভাঙছে না ভাঙছে না সরম কিতা কথা তুলনা বেগম গোরাও সরম ভাঙ্গাই তোমার বাবা আবার বাঁচাও রে বা না রে হুই আইসটা কিয়া সব দায়িত্বই লগে আমার বউমা যদি বাঁচতে চাও তো তোমার সরমর বাঁচতে বন্ধ করিলাম